কোনো প্রকার বরফ জমবে না, শুধু খাবারটাই আইস হচ্ছে। আপনার 340 লিটারের একটা ফ্রিজ দেখায়, কুইন কুলিং ইনভার্টার টেকনোলজি। আপনার একটা কম্প্রেসারে থাকবে, একটা কম্প্রেসারের ইভাপোরেটরের মাধ্যমে আপনার দুইটাই কুলিং দিবে এবং আলাদা আলাদাভাবে কুলিং দিবে। কন্ডেন্সারটা হবে আপনার কপার কয়েলের, 100% কপার কয়েলের। আপনার সবজি ফল টল 15 দিন পর্যন্ত আপনার রিফ্রেশ পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো গর্জিয়াস একটি ব্র্যান্ড, হায়ার ব্র্যান্ডের কিছু ফ্রিজের কালেকশন। আর এই ফ্রিজগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দেবেন মামুন ভাই। তো চলুন আমরা তার কাছ থেকে এই ফ্রিজগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম মামুন ভাই। জি ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের এখানে নাকি হায়ার ব্র্যান্ডের কিছু ফ্রিজ আসছে? জি, হায়ার ব্র্যান্ডের কিছু ইউনিক ধরনের ফ্রিজ নিয়ে আসছি। ইউনিক ফ্রিজ। তো এই ফ্রিজগুলোর ডিটেইলস আমাদেরকে যদি একটু বলতেন আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে। সবগুলো ফ্রিজে থাকবে আপনার নো ফ্রস্ট ব্র্যান্ডের ফ্রিজ, মানে সবগুলো নো ফ্রস্ট ব্র্যান্ডের। কোনো প্রকার আপনার বরফ জমবে না, কোনো প্রকার বরফ জমবে না, শুধু খাবারটাই আইস হচ্ছে। আপনার শুধু খাবারটাই হবে আপনার আইস, মানে যেটা হওয়ার দরকার সেটা হবে। আর বাইরে যে আপনার বডিতে যে বরফ জমায় সেই বরফটা জমবে না। বরফের হ্যাসেলই নাই আপনার, বরফের হ্যাসেলই নেই, কোনো বরফের হ্যাসেল নাই। তো এগুলো সম্পর্কে একটু বিস্তারিত তথ্য দেন যে আসলে কোনটা কেমন কি। আপনাকে প্রথমেই দেখাচ্ছি, আপনি 340 লিটারের একটা ফ্রিজ দেখায়। 340 লিটার ফ্রিজ, বিশাল ক্যাপাসিটি কিন্তু। জি বিশাল ক্যাপাসিটি ফ্রিজ। এবং ফ্রিজটা দেখবো, এবং ফ্রিজটা আপনার কিছু ইউনিক ফিচার নিয়ে আসছে। এবং প্রথমে যেটা দেখবেন আপনার টুইন কুলিং ইনভার্টার টেকনোলজি। টুইন ইনভার্টার। ও, আপনার একটা কম্প্রেসারে থাকবে, একটা কম্প্রেসারের ইভাপোরেটরের মাধ্যমে আপনার দুইটাই কুলিং দিবে এবং আলাদা আলাদাভাবে কুলিং দিবে। আপনাকে প্রথম ফ্রিজটা খুলে দেখাচ্ছি। তো এটা ডিপ কোনটা হবে আর নরমাল কোনটা হবে? এটা হবে পুরোটাই পুরোটাই ডিপ। উপরেরটা ডিপ আর নিচেরটা হবে নরমাল। এবং আরেকটা আপনার রুম আছে, আপনার এটাকে বলে সম্পূর্ণ ম্যাজিক রুম এবং ম্যাজিকের মতো কাজ। এটা কাজ কি ভাই? এই ম্যাজিক রুমের কাজ কি? এই ম্যাজিক রুমের কিছু আপনার কাজ আছে, যে কাজে আপনার অনেকেই বুঝে না এবং জানবে না। এবং এই ম্যাজিক রুমটা হবে 2 স্টারের। এই ম্যাজিক রুমটার যদি আপনি অপারেট করতে চান, সেক্ষেত্রে আপনার প্রথমে ফ্রিজটা ক্লোজ করে তারপর আপনার অপারেটরটা দেখাতে হবে। এই যে লেখা আছে আপনার কম্পার্টমেন্ট লেখা আছে, টেম্পারেচার লেখা আছে, ফাংশন অপশন লেখা আছে। এই কম্পার্টমেন্টের মাধ্যমে এই ম্যাজিক কুলার আপনার কাজটা করবে। ম্যাজিক রুমের কাজটা করবে এই কম্পার্টমেন্ট আছে, এটার মাধ্যমে আপনার ম্যাজিকের রুমটার কাজ করবে। আপনি একটা বাজার থেকে খাবার নিয়ে আসছেন, আপনার ফ্রিজটা পুরো লোড আছে, কোনো খাবারের রাখার স্পেস নাই। আপনি এই ম্যাজিক রুমের মাধ্যমে এখানের খাবারটা রেখে 48 ঘন্টা পর্যন্ত আপনার ওই খাবারটা একেবারে ডিপ ফ্রিজের মতো কাজ করবে। আপনার খাবারটা আইস হবে না, বাট আপনার খাবারটা কোনো প্রকার নষ্ট হবে না, নরমাল থাকবে, একদমই নরমাল, একেবারে নরমাল থাকবে। তো এটা কি হবে, মানে কম্প্রেসারটা কেমন হবে? কম্প্রেসারটা হবে আপনার কপার কয়েল এবং কন্ডেন্সারটা হবে আপনার কপার কয়েলের, 100% কপার কয়েলের কন্ডেন্সারটা হবে। একদম 100% কপার কন্ডেন্সার হবে। এবং আমি কিন্তু ফ্রিজটা না খুলেই কিন্তু এখান থেকে অপারেট করতে পারবো। না খুলেই অপারেট করা যাবে, মানে আমার ফ্রিজ খোলার কোনো প্রয়োজন হবে না। ফ্রিজ খোলার কোনো প্রয়োজন নাই। আপনার এখানে আপনার ফ্রিজটা যখন চালু করবে, টাইমগুলো চলে আসবে। আপনি কোন অপারেটরটা কত টেম্পারেচারে কোন খাবারটাকে রাখতে চান, সেই আপনার টেম্পারেচারটা এখানে চলে আসবে। এবং ফাংশন অপশন দেওয়া আছে, এই ফাংশন অপশনে প্রেস করে আপনি এই সব ফাংশনগুলো চেঞ্জ করতে পারবেন। এবং মোবাইলের যে আমরা ঢুকলে অনেক সময় সেটিং অপারেট করে, এই সেটিংয়ের মতো দেওয়া আছে, এই সেটিংয়ের মাধ্যমে সবগুলো আপনি অপারেট করতে পারবেন খুব সুন্দরভাবে। এইখানে যে সেটিং বাটনটা আছে, এটা কিন্তু আপনার হচ্ছে সব কাজগুলো এই সেটিং বাটন থেকে করবে। এবং আপনাকে ফ্রিজটা আরও খুলে দেখাই। এখানে দেখেন এখানে লেখা আছে ম্যাজিক কুলিং প্লাস। মানে কি হবে কাজটা? এটার মধ্যে ওই যে টুইন কুলিং বললাম না, একটা কম্প্রেসার বা ইভাপোরেটরের মাধ্যমে দুইটা আলাদা। যেমন আপনি এখন ডিপে ফ্রি খাবারটা রাখছেন, এখন নর্মালিও কিছু খাবার আছে, ডিপেও খাবার আছে। এখন ডিপে মাছ মাংস থাকে, নর্মাল থাকে কি সবজি ফল টল। এখন আপনার ডিপের আপনার যে মাছ মাংস ফ্লেভারটা যদি নর্মালি দেয়, তখন ওই খাবারটা খেতে পারবেন। হ্যাঁ অবশ্যই নষ্ট হয়ে যাবে, খাবারটা আপনি খেতে পারবেন না, আলাদা একটা ফ্লেভারে চলে যাবে, তখন ফেলে দিতে হবে। এই টুইন কুলিং এবং ম্যাজিক কুলিং এর অপারেটরের মাধ্যমে আপনার ডিপের কম্পার্টমেন্টটা আলাদা হয়ে যাবে, নরমালটা আপনার আলাদা হয়ে যাচ্ছে। এবং একটা ফ্লেভার অন্যটাতে যাবে না। আপনি দেখেন অনেকে চিন্তা করে আমি বড় একটা ফ্রিজ কিনবো, ফার্স্ট ফ্রিজ হলে আমার সমস্যা নাই। হ্যাঁ আমার তো জায়গা দিয়ে দরকার, খাবার রাখা দিয়ে দরকার, খাবার আমার স্বাদ দিয়ে দরকার নাই। তারা আপনার কিন্তু এখন সবাই আপনার স্বাস্থ্যের কথা চিন্তা করে এবং ডাক্তারেরা শুধু বড় হলেই হবে না, নো ফ্রস্ট হতে হবে। নো ফ্রস্ট ফ্রিজে আপনার বড় ছোট হলেও আপনার স্পেস বেশি। আপনি দেখেন এটার কিন্তু আপনার ডিপ ফ্রিজ, এটার কিন্তু পুরোটাই ডিপ
হচ্ছে খাবারটা আইস হওয়ার মাধ্যমে এখন আপনি ফ্রস্ট ফ্রিজ গেলেন, ফ্রস্ট ফ্রিজে কি হয়, আইস হতে আপনার এই কম্পার্টমেন্টের জায়গাটা ছোট হয়ে যায়। বাট এই যে নো ফ্রস্ট ফ্রিজের অ্যাপার্টমেন্টটা দেখতে পাচ্ছেন, এটা কোনো আইস হচ্ছে না সাইডে, শুধু খাবারটাই জায়গা যতটুকু এতটুকুই থাকবে, এতটুকুই থাকবে, একটুকু কমে না। সেক্ষেত্রে আপনার নো ফ্রস্টের কোনো কিন্তু স্পেস নষ্ট করতেছে না, জি। যা ফ্রস্ট ফ্রিজে নষ্ট করে ফেলে। এবং আপনি খাবারটা রাখবেন, আপনি 6 মাস পর্যন্ত আপনার ফ্রেশ খাবার পাবেন। মাছ মাংস সবজি টবজি যাই রাখেন না কেন, আপনার সবজি টবজি ফল টল 15 দিন পর্যন্ত আপনার ফ্রেশ পাবেন। এবং মাছ এবং মাংস যদি রাখেন, আপনার 6 মাস পর্যন্ত একেবারে সেই প্রথম যে আপনার স্বাদটা পাবেন, ওই সেই স্বাদটা আপনার পাবেন নো ফ্রস্ট ফ্রিজে। তো এখানে তো আমরা ফ্রিজ দেখতেছি অনেকগুলো, এটা হলো আপনার বড়টা, এটা হলো আপনার বড়টা আপনার 340 লিটারের, এটা হবে 340 লিটারের। পাশাপাশি যে ছোট ফ্রিজগুলো দেখতেছি এগুলো তো সবগুলো যেটা এটা আমরা জানলাম, ফাংশনগুলো সব তো একই হবে, ফাংশনগুলো সবগুলো এটার ফাংশন সেম একই হবে। এটা হবে 319 লিটারের, এটা হবে 319 লিটারের হবে এটা। আবার রাশ কোনো কিছুই আসবে না, লং টাইম পর্যন্ত ফ্রিজটা আপনি ইউজ করতে পারবেন। তো মামুন ভাই, কেউ যদি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে কল করে কেউ নিতে পারবে তো? জি, স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করে নিতে পারবে, এবং ঢাকা এবং ঢাকার বাইরে তারাও নিতে পারবে। ঢাকার মধ্যে যারা আছেন তারা আপনারা চাইলে ইচ্ছা করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তাছাড়া ঢাকার ভিতরে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি সুবিধাও রয়েছে। আর যারা ঢাকার বাইরে নেবেন তাদের মাধ্যমে হলো কুরিয়ারের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আপনি প্রতিটা ফ্রিজে পাবেন আপনার হোম সার্ভিস পাবেন। হোম সার্ভিস আপনার যত বছর ফ্রিজটা বাসায় থাকবে তত বছরই আপনি হোম সার্ভিসটা নিতে পারবেন। মানে একদম কিন্তু হায়ারের যে অফিসিয়াল নাম্বারটা দেওয়া আছে আপনার হটলাইন নাম্বার, এই নাম্বারটাতে কল করে কিন্তু আপনারা ইঞ্জিনিয়ার আপনার বাসায় পৌঁছায় যাবে। তো মামুন ভাই, কেউ যদি আপনাদের শোরুমে আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে, আর আপনাদের ঠিকানাটা একটু বলেন। যে আমাদের ঠিকানা হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স লিমিটেড, শপ নাম্বার 21, 22, 23 এবং 1, 2। আর শপের নাম হচ্ছে ডিএন স্টোর। তো অসংখ্য ধন্যবাদ মামুন ভাই আমাদেরকে এত সুন্দর কিছু ফ্রিজের কালেকশন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালোই লেগে থাকে এই ফ্রিজগুলো কিন্তু নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আপনারা যারা ঢাকার ভিতরে নিতে চান ঢাকার ভিতরেও নিতে পারবেন, ঢাকার বাইরেও কিন্তু নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান তারা শোরুমে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারবেন। আর কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে কী ধরনের প্রোডাক্টের ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।